আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমা টেরাস থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। মাইক্রো ওভেন বাজারে দীর্ঘদিন পর্যন্ত মাইক্রো ওভেনের পুরা চাহিদা। মাইক্রো ওভেন এই 2021 সালের থেকে 2023 সাল পর্যন্ত শেষ হয়ে যেতেছে। মাইক্রো ওভেন নাই, আছে সার্ফের স্যামসাংয়ের। অনেকের বাজেটে কুলানা, মানে বাজেটে কিনতে গেলেও আসলে হয় না, মানে বাজেটটা বেশি। মিয়াকো ব্র্যান্ডের মাইক্রো ওভেন যারা একবার ইউজ করছেন, যাদের ধারণা আছে, তারা মিয়াকোর মাইক্রো ওভেন ছাড়া কোনোটাই কিনবেন না। এমনও লোক আছে 1 বছর 1.5 বছর ধরে অপেক্ষা করছেন কবে মিয়াকোর মাইক্রো ওভেন আসবে আর কিনবো। তো প্রোডাক্টটা হলো মিয়াকোর একদম প্রোডাক্ট, কিন্তু এটা আপনার 2023-এর শেষের দিকে মাইক্রো ওভেন কালেকশন নিয়ে আসলাম খাবার গরমের জন্য, গ্রিলের জন্য। এটা শুরু মিয়াকোর, দোকানের নাম সুমা টেরাস, দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141। এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, জ্ঞানপুর, ঢাকা 1205। আমার নাম আব্দুর রহিম। এই নাম্বারটা TNT নাম্বার, দুটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার সব আছে। যারা আমার চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, দেখার সুযোগ হবে, আপনাদের নিত্য নতুন প্রোডাক্ট সবার আগে পাবেন। পাশাপাশি শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই একটু বেশি করে শেয়ার করবেন, আপনাদের জন্য ভালো। কেন শেয়ার করলে যে প্রোডাক্টটা নিত্য নতুন আমার দোকানে আসবে, এটা সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তা আমি বলতে চাই ভাই, আপনারা শেয়ার অনেকে করতে চান না, শেয়ার করলে কিন্তু আপনি এই প্রোডাক্ট যারা কিনবেন তাদের জন্য ঘরে বসে প্রোডাক্টটা পাবেন। এখানে যে প্রোডাক্টটা রাখা আছে এটা মিয়াকো ব্র্যান্ডের একটা মাইক্রো ওয়েভ। এটার ওজন হলো আপনার মনে করেন যে একটা ওভেন 20 লিটার, ওজন হলো 25 থেকে 30 কেজি। আর বুঝেন এটার ভিতর কি আছে, 25 কেজি কি সবাই আগলাইতে পারে? পারে না। এটার হ্যান্ডেলটা দেখেন, একটা আছে পুশ সিস্টেম না, এটা হ্যান্ডেল সিস্টেম। এভাবে টান দিলে এটা দাদা খুলে যাবে। এটার ভিতরে থাকবে হলো আপনার দেখেন একটা রান্না বান্না করার একটা বই, কিভাবে কি করবেন, গরম করবেন চা, কফি, মাছ, এগুলি। এই যে দেখেন এখানে আপনি গরম করার জন্য, আমি একটু দেখাই, যে মাছ গরম করার জন্য, ফ্রাই করার জন্য, গ্রিল করার জন্য, এই যে মুরগি গ্রিল করার জন্য সব ধরনের একটা বই। এখানে থাকবে গ্যারান্টি কার্ড। এই একটা থাকবে ম্যানুয়াল বই, যেটার মধ্যে আপনার এটার কিভাবে বিস্তারিত চালাবেন, এটার নিয়ম কারণ কিভাবে আপনি ইউজ করবেন সব কিছু এখানে লেখা আছে। এবং কি কি জিনিসগুলো আপনি ইউজ করতে পারবেন, কি কি জিনিসগুলো ইউজ করতে পারবেন না, সবগুলো এখানে লেখা আছে। এটার মধ্যে ইউজ করা যাবে স্টিলের জিনিস দেওয়া আছে এখানে। এটার ভিতরে ওয়ান টাইমের গ্লাস, ওয়ান টাইম প্লেট, মেলামাইন প্লেট, প্লাস্টিক জাতীয় যত ধরনের জিনিস আছে, ফুড গ্রেড যেগুলো, ওগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং এই স্ট্যান্ডটা দেওয়া হলো গ্রিল অপশন। আমরা যখন বাসা ওভেনের ভিতরে গ্রিল করি, মাইক্রো ওভেনে এই গ্রিলটা করার জন্য আপনি গ্রিলের দরকার নাই। গ্রিলের ওভেন যেগুলো কনভেনশন ওভেন আছে সেগুলো নিলে আপনি গ্রিল ভালো করতে পারবেন। মাইক্রো ওভেনে গ্রিলের কালারটা আসে না, কেন জানেন? সাদা সাদা থেকে যায়। বাসা বাড়িতে যে গ্রিলটা আমরা খাই হালকা পাতলা, ওই গ্রিলটা আপনি খাইতে পারবেন। অরিজিনাল মাইক্রো ওভেনের খাবার গরম করতে লাগে হলো আপনার 1 মিনিট মাত্র 30 সেকেন্ড। সেই ওভেনটা আমার সামনে রাখা আছে। আমার এখানে হাজারো ওভেন আছে, দেখেন আপনার 30,000, 15,000, 20,000 টাকা দিয়ে ওভেন কিন্তু হাজার ওভেন আছে। ওগুলাকে বলা হয় কনভেনশন ওভেন, বেকারি আইটেম করার জন্য। যারা পিজা, কেক, বিস্কিট, মুরগি গ্রিল, কাবাব, স্যান্ডউইচ, বিস্কিট, পাউরুটি তৈরি করবেন, তাদের জন্য হলো এই ইলেকট্রিক ওভেনগুলা। যেটাকে ইলেকট্রিক, এটাও ইলেকট্রিক, ওইটাও ইলেকট্রিক, কিন্তু ওটাকে বলা হয় কনভেনশন, এটাকে বলা হয় মাইক্রোওয়েভ। মাইক্রো ওভেনের অপশনটা হলো আপনি ডিপের খাবার বের করবেন, ওইটা চুলা দিলে আপনার 1.5 ঘন্টা লাগবে ওটার গরম হইতে। হ্যাঁ, ইলেকট্রিক যেটা কনভেনশন হবে ওটা দিলে 10 মিনিট, এইটার মধ্যে মাত্র লাগবে 1 মিনিট থেকে 2 মিনিট ডিপের খাবার। আর যদি আপনি বাসা বাড়ির তরকারি খাবার গরম করেন, ভাত, আমরা অনেক সময় নাস্তা গরম করতে চাই, রুটি, পরোটা, বিভিন্ন জিনিস ফ্রিজে রাত্রে রেখে দিই, সকালে খাই, এটার মধ্যে আপনার 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে গরম হয়ে যাবে। আমি আজকে কথা না বাড়াই, এখানে দেখেন এটা সম্পূর্ণ কিন্তু টাচ সিস্টেম এবং ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। আর এটার যে সকেটটা আছে, আমি সকেটটা লাগা দিচ্ছি একটু, এই যে মাল্টি প্লাগের সকেটটা লাগা দিচ্ছি, এটা যে কোনো প্লাগ আপনারা চালাতে পারবেন। এই যে আমি সকেটটা লাগা দিচ্ছি, এখন আমি এটা অন করে দিলাম। আপনারা একটু খেয়াল করবেন, এইটা এখান থেকে আপনার খুলতে হবে, এই হলো খুলতে হবে। এই যে দেখেন ভিতরে লাইট জ্বলতে আছে, যখন এখানে একটা প্লেট আছে, এটা হলো কাঁচের প্লেট, এই একটা চাকরি আছে, এখানে একটা পুলি আছে, এটার ভিতরে হলো আপনার ট্যাপলন নন স্টিক করা। এই পুলিটা এখানে, এটার ভিতরে একটা গার্ড আছে, এই গার্ডে এটা বসে যাবে। গার্ডের মধ্যে বসলে এখানে এই যে দেখেন এই চাকরিটা থাকবে,
তারপর আপনি প্লেটটা এখানে দিয়ে দেন। এই প্লেটটা দিয়ে দিলে প্লেটটা যখন এখানে বসবে তখন এটা কিন্তু আপনার ঘুরবে, আন্দাজে কিন্তু আপনার দিলে হবে না। এই দেখেন লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যেটা লক হয়ে গেছে এখানে। এখন এটা ঘুরবে। এইটার উপরে আপনি এই যে পানি, আমি এখানে কোনো খাবার গরম করে দেখাতে পারলাম না আপনাদেরকে, মাইক্রোওভেনে খাবার গরম করে দেখানোর কোনো প্রয়োজন পড়ে না, পানিটা গরম করে দেখায় আপনাদেরকে। এখন এটা পানি দেওয়ার পরে, যে কোনো খাবার দেওয়ার পরে 2 কেজি পরিমাণের আপনি বাটি এটার ভিতরে ঢুকাইতে পারবেন। এই যে দেখেন, এখন আমি এখানে মাইক্রো লেখা আছে দেখেন, মাইক্রো স্টার্ট করে দিলাম। মাইক্রো এখানে দিলাম আপনার মিনিট, 10 মিনিট। এই যে এটা হলো মাইক্রো 10 মিনিট। এখন স্টার্ট, এই যে দেখেন চালু করে দিলাম। এই যে 10 মিনিটের থেকে চলে আসছে 10 সেকেন্ডে দিছি, মিনিটে দিই নাই, এটা মিনিট এটা সেকেন্ড, 10 সেকেন্ড। আমি একটু আবারও দেখাচ্ছি আপনাদেরকে। মাইক্রো, এটা হলো মাইক্রো, এখন হলো 10 মিনিট দিলাম। আর এটা 10 মিনিট দিলাম না, ক্যান্সেল করলাম। মাইক্রো দিয়ে দিলাম, এখন 1 মিনিট দিলাম। এই যে 1 মিনিট দিলাম। এখন দেখেন, একটু খেয়াল করেন, এই 1 মিনিটের মধ্যে পানিটা গরম হয়ে যাবে। এখানে কিন্তু সব লেখা আছে 10 মিনিট, 10 সেকেন্ড, 1 মিনিট, 1 সেকেন্ড। মানে যেভাবে আপনি দিতে চান, আপনি যদি 10 মিনিটে 2 বার টিপ দেন 20 সেকেন্ড, 20 মিনিট হবে। 10 সেকেন্ডে 2 বার টিপ দিলে 20 সেকেন্ড হবে। 3 বার টিপ দিলে 30 সেকেন্ড হবে। মানে এইভাবে কিন্তু বাড়বে। 1 মিনিটটারে 2 বার টিপ দিলে 2 মিনিট হবে, 3 বার টিপ দিলে 3 মিনিট হবে। এইভাবে দিয়ে আপনি আপনার কাজ করতে থাকেন, কোনো সমস্যা নাই। পানি হোক, খাবার, আপনার বাসায় পোলাও, বিরিয়ানি, ভাত, তরকারি, ফ্রিজের খাবার যাই আছে, ঠান্ডা খাবার বাইরে থেকে কিনে আনছেন, সেটা আপনার গরম হয়ে অটো বন্ধ হয়ে যাবে। এবং এগুলো কিন্তু ম্যানুয়াল সিস্টেম না, ডিজিটাল সিস্টেম। আপনি ওয়াশরুমে গেছেন, আপনার পাকের ঘরে কাজ করতেছেন, একটা খাবার এটার ভিতরে দিয়ে আপনি লক করে দিয়ে টাইম সেট আপ করে দিয়ে চলে যান, আপনার কোনো সমস্যা নয়। এটা গরম হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে। আপনি বাচ্চাদেরকে নিয়ে স্কুলে চলে যাবেন, নাস্তা দিয়ে দিলেন এটার ভিতরে গরম করার জন্য, বাই ঘুমের উঠলো, ওইটা দেখলে এটার মধ্যে তৈরি হয়ে রয়েছে, গরম হয়ে রয়েছে, খেতে পারবে। এই দেখেন বন্ধ হয়ে গেছে। এখন আমি এটা খুলে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটার যে পানিটা দেখাচ্ছি, এই দেখেন ধোয়া উঠতেছে, একটু খেয়াল করেন। মাত্র 1 মিনিটে দিছি, দেখেন ধোয়া উঠতেছে, পানিতে হাত দেওয়া যাবে না। তো এই যে এইটার নাম হলো কি মাইক্রোওয়েভ। মানে এইটাই হলো আপনার বাসাবাড়ির যে খাবার গরম হয় দ্রুত। আমাদের অনেক সময় হাতের সময় থাকে কম, অফিসে যাওয়ার জন্য দ্রুত ঘুমের থেকে উঠি, 9টা বাজে গেছে, তাড়াহুড়া, নাস্তা খাইতে পারতাছি না, নাস্তাটা ঠান্ডা আছে, গরম করার জন্য একটা মাইক্রোওভেন ঘরে দরকার। এটার ভিতরে দিয়ে দিলাম, চুলায় লাগবে আপনার আধা ঘন্টা, এটার ভিতরে মাত্র 1 মিনিট 30 সেকেন্ডে আপনি গরম করলেন, করে ফেলায় খায়া ফেলাইলেন, ডাব দুপ অফিসে টিফিন বক্সে ভরে নিয়ে চলে গেলেন, তাইলে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু আপনার এরকম একটা মাইক্রোওয়েভ কিনতে হলে বাজেট করতে হবে মোটামুটি ভালো টাকা। তো মিয়াকোর প্রোডাক্টগুলা আমি সব সময় বলে থাকি যে মিয়াকোর প্রোডাক্ট কেনা, স্বর্ণ কেনা, দিন দিন যত দিন যাচ্ছে মিয়াকোর প্রোডাক্টের দাম বাড়ছে। 36 বছর আগের কোম্পানি, আমরা মিয়াকোরের ডিস্ট্রিবিউটর এবং মিয়াকোরের ডিলার। আর মিয়াকোর জিনিস কিনলে আপনার ঘরে ইনশাআল্লাহ ইলেকট্রিক জিনিসের জগতে যদি আপনি প্রোডাক্ট কিনেন, মিয়াকোর প্রোডাক্ট কিনেন, তাহলে আমি আশা করি কোনোদিন সমস্যা বিপদ আপনি পড়বেন না। 10 বছর 15 বছর পর হইলেও একটা পাস্ট যে কোনো কিছু ক্ষতি হলে আপনি পাবেন। আর এটা 1 বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এই মাইক্রোওভেনটা 20 লিটার, মডেল নাম্বারটা আমি দেখা দিচ্ছি এবং এখানে আপনাদেরকে সিরিয়াল নাম্বার বলে দিচ্ছি। এটা 20 লিটার, এইখানে লেখা আছে এটা D4। এই যে দেখেন, এখানে দেখেন, এখানে লেখা আছে। আর এটার ওয়াটটা দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। ওয়াট থাকবে কত ওয়াট? এই যে 800 ওয়াট। 800 ওয়াটের মাইক্রোওভেন 220 ভোল্টে চলবে সারা বাংলাদেশে। যে যেখানে নিতে চান সেখানে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। 1000 টাকা বিকাশ করলে বা 2000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি খরচটা আপনাদের। ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি। যারা শোরুমে এসে নেবেন, এই সময়টা স্যার ঠিকানা সরাসরি চলে আসবেন। তো প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিই। এই ওভেনটা 2021 সালের পরে মার্কেট নাই, কোম্পানি আর আনবে না। এগুলি সরকার ব্যাট ট্যাক্স অনেক বাড়াইছে, জিনিসের দাম বছর গেলে বাড়ে, সব কিছুর দাম ডলারের সাথে কিন্তু আপনার আপ ডাউন হয়। মাইক্রোওভেন বাংলাদেশ আর ইম্পোর্ট হইতেছে না। এখন আমরা অনেক চাপাচাপি করে কোম্পানিদেরকে আনাইছি। এই ওভেনটার দাম কত? এখন বর্তমানে 12,500 টাকা। কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে রহিম ভাই সব সময়
যে আপনারা কিনতে পারেন ঘরে বসে প্রোডাক্ট মাত্র 11,250 টাকা। এই অফারটা থাকবে মাত্র 15 দিন, পরবর্তীতে ওভেনটার প্রাইস থাকবে হলো আপনার 12,000 টাকা। আজকের জন্য রেট দিলাম 11,250 টাকা। যারা ভিডিওটা দেখবেন এখনই শেয়ার করবেন এবং সাথে সাথে প্রোডাক্টটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন। হয়তো মাল যে অল্প সীমিত মাল আসছে এটা কিন্তু 1 সপ্তাহের মধ্যে 15 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো আশা করি ভালো থাকবেন।